हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल पूजास ब्यूटी चैनल। तुम्हारे अनेक अनेक स्वागत। तुम्हारा गतकाल वीडियो तो देखते पेयेछो जे आमी किन्तु वैक्सिंग की कि लागे सेगुलो टोटल थियोरी तुम्हारे साथे शेयर करेछि। तो जारा जारा वीडियो देखोनी एखोनो संगे संगे एखोनी गिये तुम्हारा चैनल आके से वीडियो देखे नाओ। जो से आगे वीडियो तुम्हारा देखा थाके ताहले किन्तु ए वीडियो तुम्हारे खूब ही उपकार एक उपकारी एक वीडियो है। और एर संगे संगे तुम्हारे एटी शेयर जरा चैनल नतून रेचो ता हम जो ना किधरण वीडियो शूट करी क्योंकि पार्लर समस्त जेधरण क्च है तो से रिलेटेड भिडियो तुम्हारे संगे शेयर करी। एन जे सीरीजा चला हलो ब्यूटिशियन कोर्स। तुम्हारा फ्रीते बाड़ी बस ब्यूटिशियन कोर्स शिखते पर तो से ही समस्त प्रत्येक भिडियो थियोरि और प्रैक्टिकल दोटे तुम्हारे संगे शेयर करी। तो नतून उद्देश्य बोलिए ताड़ाताड़ी चैनल चले जाओ, गए चैनल के सबसक्राइब कर नियो और बेल बटन अवश्य तुम्हारा क्लिक करो नतून नतून भिडियो देखार जो। और बेल बटन क्लिक करारकम चार्जेबल नहीं कोनो रकम टाका पैसा काटा है ना। तो चलो डायरेक्ट चले जाए भिडियोते। तो कल के तुम्हारे थियोरी देखिए आज के प्रैक्टिकली मैं तुम्हारा देखो हलो कि प्रयोजन से देखो। ये हलो वैक्स हिटर, तुम्हारा लिखिए दिए कि लागे ना लागे वैक्स हिटर एरक देखते हैं। एर भेतरे एक अन्य वैक्सिंग रही है और ये हलो स्पैचुला। स्पैचुला जो बोले छुरीर मतन तो ये दिए क्योंकि टेने टेने लागाई। तो यह हलो वैक्स हिटर और स्पैचुला हो गल। एरपर जो मेन इनग्रेडिएंट से हलो वैक्सिंग जेल। तो ये क्योंकि अनेक रकम है, देखो ये अलमोस्ट शेष, ये अनेक रकम है। ये क्योंकि चॉकलेट आछे, तापर हानि है, एलोवेरा है, अनेकगुलो है। तो ये चले गेलो वैक्सिंग जेल। तो एरपर चले टेलकम पाउडर। टेलकम मतलब अर्डिनारी जो हमारे बाड़ी जो पाउडार यूज करी से पाउडार। और ये हलो एक मेन इनग्रेडिएंट, ये हलो स्ट्रिप। ये बोलछिलाम छोटो छोटो एकदम छिद्र छिद्र थाके फुटो फुटो मतन, देखा गेलो वैक्सिंग स्ट्रिप। एगुलो किन्तु आमरा एरकम हाथे लागिए जस्ट एरकमभावे तोला है। तो चले गेलो वैक्सिंग स्ट्रिप। एरपर चले आसि एलोवेरा जेल। तो आमी एखाने नेचार्सेर एलोवेरा जेल यूज करछि। तोमरा चाइले जे कोनो तोमादेर ब्रैंड एलोवेरा जेल यूज करलेई हबे। तो एई हलो टोटाल तोमादेरके देखिए दिलाम एटा हलो आमार प्रयोजन, एगुलो लागे वैक्सिन करते। चलो एबार डायरेक्ट चले जाई भिडियोते। तो प्रथमेई आमी वैक्स हिटार निये निएछि। निये एर मध्ये एकटा स्टीलेर बाटी बसिए तार मध्ये आमी वैक्स निये नेब। एखाने आमी चकलेट वैक्स यूज करछि। बाटिटा आमी केन नि, बाटिटा निले तोमादेर कि हय पार्लारे अनेक रकमेर वैक्स यूज हय। तो जदि डायरेक्ट वैक्स हिटारेर मध्ये तुमी वैक्सिंगटा नाओ ताहले वैक्स हिटारटा बारबार करे नोंरा हबे। तो जदि एरकम स्टीलेर बाटी बसिए नाओ ताहले परे तोमार कि हबे, जखन जेई बाटि दरकार तखन एई बाटिटा तुले जस्ट अन्य आरेकटा वैक्सेर बाटि सेटा ढुकिए दिलाम। तो जाइ होक गरमे बसिए दिलाम। देखो गरम হয়ে গেছে। গরম হলে কিন্তু ঠিক এরকম পাতলা পাতলা স্টেকচার হয়ে যাবে। তো পুরোটা ভালোভাবে গরম হয়ে গেছে কিন্তু লাগানোর সময় কিন্তু আমাদের ঠান্ডা করে করে লাগাতে হবে। তো এরপর পায়ে আমরা পুরো এখানে লেগে যেহেতু ভ্যাকসিন করছি পাউডার দিয়ে নেব। তো এতে কিন্তু শুধুমাত্র যে লোম উঠে আসে তা কিন্তু নয়, পুরো ট্যানিং বা এই শীতকালের যে ডেড সেল সেগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। এইবার কিন্তু অল্প অল্প করে वैक्स जेलटा निते हबे। निये फु दिए हल्का एकटू ठंडा करे जेदिके तोमार लोम रोयेछे सेई दिके किन्तु टानते हबे। तो सेदिके खूब भालो करे पतला पतला करे लागिए निये भालो करे वैक्सिंग स्ट्रिप दिए ड्याब ड्याब करे देखो पुरोटाके आगे लागिए निये जस्ट अपोजिट दिके माने विपरीत दिके। जेदिके लागालाम तार विपरीत दिके तुलले किन्तु समस्त लोम उठे जाबे। तो एखाने किन्तु लोम तो उठछेई तार संगे किन्तु एकदम जो शीतकाले डेड सेल सेगुलो किन्तु रिमूव हो जाच्छे। तो सेम भावे किन्तु पायर पेछनेर दिकटाते आमरा जेल लागिए नेब। निये एक ही प्रसेसे निजेर दिके जेल लागाबो, तार उपर वैक्सिन स्ट्रिपटा देब, दिए किन्तु जस्ट ओपरे दिके टेने रिमूव करे देब। एते खूब भालो टैनिंग रिमूव हय, अबांछित समस्त लोम रिमूव हो जाए। तार संगे किन्तु এই শীতকালে ডেড সেলগুলো সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যায়। তো এই দিকটা দেখো, উপরের দিকটা আমার প্রায় হয়ে গেল, এইবার চলে যাব নিচের দিকটায়। তো প্রত্যেকই ভিডিওগুলো দেখো, আমাকে কমেন্ট বক্সে জানাও তোমাদের কেমন লাগছে, তোমাদের হেল্প হচ্ছে কি না, তোমরা আর কী কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চাইছো। তো আমি সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে কিন্তু এই ভিডিওটি দুটো পার্টে যাবে।
প্রথম পার্টে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে লেগ ওয়্যাক্সিং করতে হয়, এর পরের পার্টে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে হ্যান্ড ওয়্যাক্সিং করতে হয়। তো লেগ ওয়্যাক্সিং এ উপরের দিকটা তো হয়ে গেল, এবার নিচের দিকটায় কিন্তু সেম ভাবে এবং এমনকি পাতায় পর্যন্ত করব, কারণ পায়ের পাতায় করলে কিন্তু পায়ের পাতাতেও আমাদের বেশ ট্যানিং পড়ে, সেই ট্যানটা কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যায়। তো দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানো। দেখলি লোমটাও কিন্তু পুরোপুরি উঠে গেল আর খুব ভালো এফেক্ট দেয়। আর রিকা ওয়্যাক্সও কিন্তু খুব ভালো, কিন্তু রিকা ওয়্যাক্সটা সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট এই ওয়্যাক্সটা কিন্তু তোমরা করতেই পারো। যে হানি ওয়্যাক্স, তো হানি ওয়্যাক্স কিন্তু ভীষণই ভালো একটা ওয়্যাক্স। তো দেখো অলমোস্ট আমার এই পাটা হয়ে গেছে, এবার কিন্তু আমি জাস্ট সামনের দিকে একটু লাগিয়ে নেব, নিয়ে অপোজিট যে আরেকটায় পা আছে সেই পাতে চলে যাব। তো আমার এখানে কিন্তু প্রচুর প্রচুর ওয়্যাক্সিংয়ের ভিডিও আছে, স্ট্রেটনিংয়ের ভিডিও আছে, স্মুথনিংয়ের ভিডিও আছে, স্পায়ের ভিডিও আছে, কাটিংয়ের ভিডিও আছে। তো যারা যারা এখনও দেখোনি ভিডিওগুলো, তোমরা যে দেখো তোমাদের কিন্তু হেল্প হবে। যারা আমার মতন পার্লার চালাও তাদের কিন্তু ছোট্ট ছোট্ট টিপস খুব প্রয়োজন হয়, কিন্তু তোমরা সবসময় বুঝে উঠতে পারো না কিভাবে কোনটা করবে। ভিডিওগুলো দেখো, তোমরা কিন্তু খুব হেল্প পাবে আমার ভিডিও দেখলে, কারণ আমিও যখন পার্লার করেছিলাম তখন তো আজ থেকে 5 বছর আগে, তখন এত ইউটিউব চ্যানেলও ছিল না, তখন কিন্তু এত যাই প্রবলেমই ইউটিউবে সার্চ করলে তার কোনো রকম কোনো সলিউশন পাওয়া যেত না। কিন্তু আমি তোমাদের জন্য চেষ্টা করি, যারা নতুন নতুন পার্লার করছো বা যারা পুরনো পার্লার করেছো কিন্তু কিছু কিছু জায়গায় ডাউট রয়ে গেছে, তারা যেন তো তাদের সমস্ত ডাউটগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লিয়ার করে নিতে পারো। আর বাংলাদেশের প্রচুর বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমাকে প্রতিনিয়ত প্রচুর মেসেজ করো, প্রচুর কমেন্ট করো, তোমাদেরকে অনেক অনেক থ্যাংক ইউ তোমরা এত সাপোর্ট করার জন্য। প্লিজ আর একটু সাপোর্ট করো, তোমরা আমার ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করো, যাতে আমি প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যেতে পারি এবং প্রত্যেককে হেল্প করতে পারি। দেখো কথায় কথায় কিন্তু আমার ডান পায়েও ওয়্যাক্সিং করা শেষ হয়ে গেল। আর সব শেষে তোমাদেরকে দেখাবো, প্রথমেই যেরকম একটা সাপের খোলসের মতন পুরো পাটা হয়েছিল শীতকালে, সেটা কিন্তু অনেক অনেক ঠিক হয়ে গেছে, কারণ পুরো ডেড সেলটা রিমুভ করে দিয়েছে ওয়্যাক্সিংয়ের মাধ্যমে। তো আমার এই প্রসেসে তোমরা করো, তোমরাও কিন্তু খুবই হেল্প পাবে। আর ওয়্যাক্সিংয়ের তো এটা ভিডিও হলে, এর নেক্সট ভিডিও কিন্তু আসবে লেগ ওয়্যাক্সিং হয়ে গেলে তোমার হ্যান্ড ওয়্যাক্সিং, তো তারপরে ওয়্যাক্সিং শেষ হলেই কিন্তু আমি চলে আসবো ডিট্যানের। তোমরা সিলেবাসটাকে ফলো করো, সিলেবাস অনুযায়ী কিন্তু পরপর আমি সব দেখাবো। তো ওয়্যাক্সিং হয়ে গেছে, এবার জাস্ট প্লেন টিস্যু দিয়ে একটু ভালোভাবে পাটাকে ক্লিন করে নিয়ে আমরা অ্যালোভেরা জেল লাগিয়ে দেবো। তো অ্যালোভেরা জেল লাগানোর ভিডিও আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা তোমরা প্রত্যেকেই জানো যে কীভাবে অ্যালোভেরা জেল লাগাতে হবে না কি। তো দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর, দেখো লোম উঠে গেছে আর ডেড সেল কিন্তু রিমুভ হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।